ছোট কুনুর আর ককটেল। সাইজটা আছে আপনার 10 ইঞ্চি। এটা আপনার দাম আছে 380 টাকা। এইগুলো আছে আপনার 40 টাকা। এইগুলো হচ্ছে আপনার অনেক পাখি এরকম প্লাস্টিকের গুলো কেটে দেয়, এ করে দেয়, সেই জন্য এটা আছে 3টে সাইজ হয়। আজকে 2টো সাইজ আছে। এটা আছে 10, এটা আছে 20, এটা 30। মাঝখানে 25 টাকা আছে, ওটা নেই। এটা আছে 35। দু রকম বদ্রি পাখির হাঁড়ি, দু রকম আছে, 30 আর 35। হ্যাঁ, আর আপনার ককটেল লাভবাটও আছে, ওটা বার করা হয়নি। কি বেতের ভেজ জুইস 30 আছে, 25 আছে। এটা আছে লাভবার্ডের আর এক রকম আছে, এরকম দু রকম আছে। এটা আছে 50 টাকা। আর এইটা লাভবার্ডের, এটাও 50 টাকা পড়বে আপনার। হ্যাঁ, এটা আছে আপনার 100 টাকা পড়বে। হ্যাঁ, এটা 80 টাকা মই। ব্যাগ নেই, সব নিয়ে চলে গেছে লালুর ভাই যে পায়রা বিক্রি করে। এটা হচ্ছে আপনার 60 টাকা। এটা হচ্ছে আপনার 50, 30, 25 মই। এটা হচ্ছে 70, 110, 120। লাভবার্ডের বক্স 170। হ্যাঁ, 35 টাকা। ফিডার আছে, গ্লাস ফিডার বলে, বড়টা 40, এটা 25। এই আছে গোলদোলনা, 10 টাকা। এটা আছে ক্যালসিয়াম ব্লক, 20 টাকা। হ্যাঙ্গিং। আর 4টের আছে আপনার 4টের আছে, এটা হ্যাঙ্গিং না, এটা রেখে দেওয়ার, এটা 20 টাকা। এই মুখি টুকি সবই পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। মাল গোছাতে পারিনি এখনো, কাঁচা টাচা সব পেয়ে যাবেন। ঝুড়ি এটা আছে 10 টাকা, এটা আছে 25 টাকা। হ্যাঁ, প্লাস্টিকটা 10, 25। খাবারও পেয়ে যাবেন, মিক্স আছে, এটা 110 টাকা। লাভবার্ড ককটেল কুনুস। আর 500টা 1 কিলো, 500 আছে, এটা আপনার 60 টাকা। সূর্যমুখী আপনার পড়ে যাবে 500 আছে, 60 টাকা। আপনার ডিম পাবেন, পায়রার ডিম, দুটো 25 ফলস। হ্যাঁ, পায়রার রিং যাবতীয় পেয়ে যাবেন, 1 টাকা থেকে শুরু, সব পেয়ে যাবেন। কুসুম আছে 540 টাকা। এইটা আছে 525 টাকা। এটা আছে 540 টাকা। এইটা আছে অন্য পাটি আছে। এটা এই ক্রেটে যা আছে 20, এই ক্রেটে আছে যা 12, এই ক্রেটে আছে 10, আর ওই ক্রেটটা আছে আপনার 8 টাকা। হ্যাঁ, ঠিক আছে। ছোটটা আছে 10 টাকা, মাঝারিটা 15 টাকা, বড়টা আছে 20 টাকা। চিপসি আছে, এটা ককটেল লাভবার্ডের, এটা আছে 10 টাকা প্যাকেট। এগুলো ধুবড়ো ঘাস, এটা আছে আপনার 10 টাকা প্যাকেট। এটা 40 টাকা। হ্যাঁ, নাম হচ্ছে আমার উলফত সরকার। নাম্বার হচ্ছে 9432313356। খুচরো মালের দাম বললাম দাদা, ফোন করে যোগাযোগ করবেন, পাইকারিও দিয়ে থাকি রবিবার বাদে। বাড়ি আমার ডানকুনি। সব আছে, সব। এগুলো আন্ধ্রা আছে 30 টাকা করে, 560 টাকা কেজি।
এটা 500 আছে, এটাও বদ্রির দানা, এটা সাদাটা 43 টাকা করে 500। প্রিন্সের দানা আছে 35 টাকা 500। ছোট ব্যাগ। কুসুম আছে 40 টাকা 500। সান আছে 60 টাকা 500। এই বাটিগুলো আছে 10 টাকা করে পিস। এই বাটিগুলো আছে 20 টাকা করে পিস। হ্যাঁ, এটা একটু মোটা, এটা একটুখানি কেজে। বাটি আছে 40 টাকা করে পিস। সব সব সানকেও দিতে পারবেন, কাটতে পারবে না এই বাটি। হ্যাঁ, পাখির ডিএনএ রিং আছে, বিভিন্ন দামের আছে, 20 আছে, 25 আছে, 30 আছে, 35 আছে। ক্যাটাল বোন ফিস আছে, এগুলো 10 টাকা করে আছে, আর এটা 30 টাকা করে। এগুলো 10 টাকা করে পিস, আর এইগুলো হচ্ছে 30 টাকা করে পিস, যেহেতু হুক আছে, আর এটা মোটা চওড়া ওর থেকে অনেকটা। ব্ল্যাক মিলেট আছে 125 টাকা। রেড মিলেট আছে 120 টাকা। ইয়েলো মিলেট আছে 120 টাকা 20 টাকা। হোয়াইট মিলেট আছে 120 টাকা। ব্ল্যাক সিড আছে 100 গ্রামের দাম 20 টাকা। ক্যানারি আছে 100 গ্রামের দাম 25 টাকা। এটা খরগোশের খাবার আছে 50 টাকা করে। পাখির হ্যান্ড ফিডিং করানোর খাবার, এগুলো 250 টাকা করে। এগুলো আছে আপনার 250। এই খাঁচাগুলো আছে 75 টাকা করে। ব্যাগ আছে 35 টাকা করে। 35 টাকা করে, ঠিক আছে। ফ্রিঞ্চের ঝুড়ি আছে 25 টাকা করে, বড় সাইজ। ছোট সাইজের আছে, এখন অ্যাভেলেবেল নেই, হয়ে যাবে। ছোটটা 20 টাকা করে। বড়, হ্যাঁ। ধান আপাতত একটাই আছে 525 টাকা। হ্যাঁ, আমার নাম হচ্ছে সৌরেন দত্ত, নাম্বার হচ্ছে 9038135210। পাখির খাবার, পাখি সবই পাবে, ইন্ডিয়ান বাট পাবেন না, ডিএনএও আমরা করাই।